কুকিং উইথ সঞ্চিতাতে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করব। আপনারাও যদি দোকানের মতো বাড়িতে বানাতে চান তাহলে দেখে নিতে হবে আমার রেসিপি। ভেজিটেবল চপ বানাতে লাগছে সেদ্ধ করা আলু, সেদ্ধ করা বিট, সেদ্ধ করা গাজর, আদা বাটা ও লঙ্কা সেদ্ধ। এবার একটা ভাজা মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি কড়াইয়ে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি ও 1 চামচ গোটা ধনে দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নেব। প্রথমে শুকনো খোলায় বাদামগুলিকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর দেব 1 চামচ তেল। এবার তেল দিয়ে বাদামগুলিকে স্লো ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। অন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর তার মধ্যে দেব আদা বাটা। আদা বাটাটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দেব সেদ্ধ করা গাজর, বিট ও লঙ্কা। স্বাদ মতো লবণ ও হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার দেব সেদ্ধ করা আলু। তারপর সবকিছু আরেকবার মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। এবার সবকিছু আমি ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম ও ভাজা মশলাটা। তারপরে আরেকবার সবকিছু মিশিয়ে নেব। ভেজিটেবলের পুরটা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রথমে হাতের তালুতে আমি তেল লাগিয়ে নিয়েছি। তারপরে বাজারে যেরকম বানানো হয় সেরকম লম্বাটে আমি শেপ দিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম শেপেও তৈরি করতে পারেন। ভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি 2 টেবিলস্পুন ময়দা আর 2 টেবিলস্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটু পাতলা তৈরি করবেন। প্রথমে ভেজিটেবলের পুরটা ময়দার ব্যাটারের মধ্যে দেব। তারপর আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে গড়ে নেব। এভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার চপগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সমস্ত ভেজিটেবল চপগুলোকে দিয়ে দেবো। সমস্ত চপগুলোকে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজিটেবল চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। একই প্রসেসে আমি বাদবাকি চপগুলোও ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি ভেজিটেবল চপ। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।